আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু আওয়ার ইউএস ফুড মার্ট অনলাইন সার্ভিস। এখন থেকে আপনারা ইউএস ফুড মার্টের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে, এবং অনলাইনে কেনাকাটা করতে হলে আপনারা আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ওয়েবসাইট থেকেও চাইলে সরাসরি অর্ডার প্লেস করতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ইউএস থেকে ইম্পোর্ট করা ন্যাচার্স বাউন্টির প্রোবায়োটিক। এতে আছে 100 ট্যাবলেট অ্যান্ড এটি আপনারা ডেইলি একটি করে খাবেন। অনেকেরই দেখা যায় পেটের সমস্যা, ইনডাইজেশনের সমস্যা, এটি কিন্তু আপনাদের ডাইজেস্টিভ হেলথের জন্য দারুণভাবে কাজ করবে। প্লাস এটি খাওয়ার পর বেশি করে পানি পান করবেন। এটি আপনাদের গ্যাসের প্রবলেম দূর করবে। যাদের গ্যাসের প্রবলেম আছে, গ্যাসের প্রবলেম হবে না। পেটের প্রবলেম দূর করবে, পাশাপাশি বডির ভিতরে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোকে কিল করতেও সাহায্য করবে। অনেকেরই দেখা যায় ট্রাভেলিং করলে বা কিছু খেলে অথবা ঘন ঘন খাবার হজম না হওয়ার কারণে কিন্তু ডায়রিয়ার সমস্যা হয়। সো এটি কিন্তু ডায়রিয়া প্রিভেন্ট করতেও সাহায্য করবে, এবং যাদের হজমে অসুবিধা হয় এটি হজমেও কিন্তু সহায়তা করবে। প্লাস এটি আপনাদের হেলথ ইমপ্রুভ করবে, হার্টকে ভালো রাখবে, ওজনকে নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করবে এবং অতিরিক্ত ক্যালোরি রিডিউস করতেও সাহায্য করবে। যারা পেটের সমস্যা অথবা গ্যাসের সমস্যা নিয়ে সাফার করছেন তাদেরকে বলবো দিস ইজ ওয়ান অফ দ্য বেস্ট সলিউশন প্রোবায়োটিক একটি করে খেতে। বাইরের কান্ট্রিতে সবাই প্রোবায়োটিক খায়, এবং প্রোবায়োটিক কিন্তু আমাদের ইউএস ফুড মার্টেও অনেক চাহিদা সম্পন্ন একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। কোলন ক্যান্সার থেকে বাঁচতে হলেও কিন্তু আপনারা রেগুলার প্রোবায়োটিক খেতে পারেন। তাই হজমের সমস্যা দূর করতে প্রোবায়োটিক পারচেস করুন ইউএস ফুড মার্ট থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিজেও সুস্থ থাকুন এবং পরিবারকেও সুস্থ রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।